অ্যাস্থমা, শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া এই চারটের ক্ষেত্রেই জানতে চাইবো এই চারটে কি ছোঁয়াচে রোগ? বাড়ির একজনের হলে বাকিদেরও হবে? অ্যাসমা তো মেনলি জেনেটিক কন্ডিশন, বেশিরভাগ ক্ষেত্রে ওই অ্যালার্জি বা জেনেটিক কন্ডিশনটা তো ফ্যামিলি পরম্পরায় আসতে থাকে। সিওপিডি কিছুটা ফ্যামিলিয়াল হতে পারে, মানে বংশ পরম্পরা আসতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা স্মোকিং ইনডিউসড বা পলিউটেন্ট, বা যেখানে কাজ করছেন সেখানে যদি খুব বেশি পলিউশন বা এমন কোনো পদার্থ থাকে, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ফুসফুসের সমস্যা করছে, তার থেকে হয়। তো এই দুটো কোনো মতেই ছোঁয়াচে নয়, বাট এটার কিন্তু ফ্যামিলি পরম্পরায় পাসিং হওয়ার একটা চান্স থাকে, মেনলি অ্যাজমাটা। নিউমোনিয়াটা অবশ্যই ছোঁয়াচে, কারণ যে কোনো রকমের ইনফেকশন, সেটা ভাইরাল হোক বা ব্যাকটেরিয়াল হোক, অবশ্যই ছোঁয়াচে।